হ্যাঁ হ্যালো, কে বলছেন? শিলা? আরে বাপরে, এ কি, তোমার এক্স গার্লফ্রেন্ড কল করেছি। এবার আমি কি করবো? যাই তাড়াতাড়ি আলমারির ভিতরে লুকিয়ে যায়, না হয়তো দাঁড়িয়ে আমাকে অনেক পিড়াবে। ও বুঝতে পেরেছি, তো আপনি? আচ্ছা ঠিক আছে, পরে কল করছি আপনাকে। তারা তোর মজা আমি দেখাচ্ছি। এই বেরো বলছি, বেরো। আলমারির ভিতরে ঢুকলি কেন এবার? হ্যাঁ, তুই এখনো তোর এক্স গার্লফ্রেন্ডের সাথে কথা বলিস? দাঁড়া, তোর মজা আমি দেখাচ্ছি। আজকে তোর ওই ব্যাংকে সবটা একে শেষ করে দিব। ও এখনো ওর এক্স গার্লফ্রেন্ডের সঙ্গে লুকিয়ে লুকিয়ে কথা বলে? আমি তো আগে জানতামই না। যদি আগে জানতাম তাহলে তো ব্যবস্থা আগেই নিতাম। আরো ওর সঙ্গে কন্টিনিউ দেখা করতে যায়, আর ওর পেছনে ও হাজার হাজার টাকা নষ্ট করে। আর আমি যখন বলি সংসারে কেউ জিনিস কিনবো, তখন তো আমাকে 1 টাকা পয়সা দেয় না, উল্টে আমাকে বকাঝকা করে। এবার বুঝবি মজা। ও এক্স গার্লফ্রেন্ডের সঙ্গে রিলেশন রাখা। আজকে তো আমি ওর সব পয়সা দিয়ে অনলাইনে পার্সগুলো অর্ডার করে নিয়েছি। আর দেখো, সেই পার্সগুলোকে আমি একটা টাকা আনবক্সিং করছি আর বাড়ির মধ্যে সেট আপ করে নিচ্ছি। আসলে বন্ধুরা জানো, এত বড় বাড়ি কাজ আমি সব একাই করি। হাত দিয়ে আমি একাই করি। আর সেই কাজ করতে আমার তো অনেক কষ্ট হয়। এই জন্য আমার হাজবেন্ডকে বলেছিলাম আমাকে কয়েক হাজার টাকা দিতে, সেই টাকা দিয়ে আমি বাড়ির জিনিসপত্র কিনবো। কিন্তু ও কি বলেছে জানো? ও বলছে সংসারে কাজ করতে কি এমন কষ্ট হয়, বাড়িতে যে হাঁড়ি পাতিল আছে ওই দিয়েই কাজ করো। আর এই বলে তো আমাকে অনেক বকাঝকা করেছে, আর 1 টাকাও দেয়নি। আর তখন থেকে আমি বাড়ি কাজ সব একা একাই করি। আর আমার তো অনেক কষ্ট হয়, কিন্তু তবুও আমার হাজবেন্ডকে কিছুই বলি না। আর দেখো না, রাত্রেবেলায় আমরা আজকে ঘুমাচ্ছিলাম, আর তখনই হঠাৎ কল আসে, আর আমি তোর ফোনটা পিক করি। আর তখন জানতে পারি এটাই এক্স গার্লফ্রেন্ড। তখন তোমার প্রচন্ড রাগ উঠেছে, এই জন্য তো ফোন নিয়ে আমি অনলাইনে সবকিছু অর্ডার করে দিয়েছি। আর দেখো, এই সুযোগে আমি সব পার্সেলগুলো পেয়েও গেছি। এবার তো আমার অনেক খুশি। এবার আমাকে হাত দিয়ে বাড়ি কাজ করতে হবে না, আর আমার কোনো কষ্ট হবে না। ওকে তো মজা আমি পরে দেখাবো। ওর এক্স গার্লফ্রেন্ডের সঙ্গে প্রীত করা আমি বের করছি। আগে আমি পার্সেলগুলো বাড়ির মধ্যে সেট আপ করে নিই। আর দেখো বন্ধু, তোমার সঙ্গে কথা বলতে বলতে পার্সেলগুলো আনবক্সিং হয়ে গেছে। এবার তোমারটা করে লাইক করো, আর আমি কাজটা ঠিক করেছি কিনা কমেন্টে শুনে বলে যাবে।